Before watching the video, subscribe the channel and then click on the bell icon to get all the update videos. Hello dear students, welcome to English Hospital 24 channel. I hope all of you are studying very seriously and all of you are very fine. Today I am going to teach you an important lesson by the channel, and this is one of the very much important and most important parts of spoken English course provided by the channel, and I have already delivered 17 lessons on this topic of your spoken skill, and I am going to teach you how to develop your spoken skill and how you can speak English fluently and correctly. Today this is part of 18 of my spoken English course. I have at the very beginning of my lecture I showed you the basic things and basic lessons and basic necessities of speaking English, and now I am going to describe in details how to be master of English speaking and how you can be expert in speaking English. Today this is the lesson of spoken English and how to make question and how to answer using do, does, did, and in our daily conversation, daily spoken English, we need to use do, does, did in making questions and in making sentence also. But most of the speaker and most of the students cannot use do, does, did correctly. That's why I have selected this lesson to discuss. Today I will show you how to apply do, does, did correctly, properly in speaking and also in writing. So today's lesson will be correct use of do, does, did. Correct use of do, does, did. How you can make questions using do, does, did, and how you need to answer the questions of do, does, did. First structure is do, then subject, main verb and extension. In this case, if the sentence is started with do, then the answer will be yes, will be started with yes. And if the sentence or if the question is started with don't, then the answer will be started with no. This is the basic rule that if any question is started with auxiliary verb, then the answer will be yes or no. If the sentence, the question is affirmative, the answer will be started with yes. And if the question is negative, then the answer will be started with no. And question structure number two, don't, then subject, verb and extension. Then the answer will be started with no, then subject, verb, auxiliary verb, don't, then main verb and extension. Then instruction number three, the question is started with does, then the answer will be started with yes, then subject, verb, base form, and the base form will be added by yes or yes. Because we know that if the subject is that person singular number, then verb will be added, yes or yes. Yes or yes will be added with verbs if the subject is that person singular number. Then number fourth is, if the question is started with doesn't, then subject, verb, base form and object. Then the answer will be started with no, then subject and auxiliary verb doesn't, then main verb, base form and object or extension. Structure number fifth, if the question is started with did, then the answer will be yes. Started with yes, then subject, verb, to, that means verb, past form of main verb. If the question is started with did, only did, then the answer sentence of your answer,
The main verb of your answer sentence must be past form, because did means the past form of main verb in your answer sentence. Then instruction number 6, if the sentence or question is started with didn't, then answer will be started with no, then subject, auxiliary verb didn't, and main verb base form. It should be kept in mind, you must keep in mind that if the question or if any sentence is negative without perfect tense, then the verb will be base form. If any sentence is negative except or without perfect tense, all other sentences of without perfect tense, the main verb will be base form, will be present form. If I say in Bangla, jodi kono question sentence er shuruta do diye hoy, tahole er uttor lekhar shomoy shurute es boshate hobe, tar pore subject, er pore mul verb er present form, that means base form, tar pore object ba extension jodi bolbo sheti. Tar pore hocche jodi kono question sentence ti do not diye shuru hoy, tar pore subject mul verb er base form. Je kono sentence ke perfect tense chhara onno je kono tense er sentence jodi sheti negative or integrative hoy, shekhetre mul verb tir base form boshe, present form boshe shorbota, eti mone rakhte hobe. To shekhetre jokhon do not diye shuru hobe tokhon uttor ti shurute no amra byabohar kori. Tar pore jodi question sentence ti does diye shuru hoy, tahole uttor lekhar shomoy shurute yes, ebare subject mane mul je verb ti bolbe sei verb er sathe s by adjective hobe. Karon hocche jehetu subject third person singular thakli tokhon does ashe, ebong third person singular subject er khetre mul verb er sathe s by job korte hoy uttor sentence er shomoy, jokhon ami kono sentence er uttor likhbo. To ei bishoy ti tumra onek shomoy dekha jay spoken english sarao academic english er khetre onek jaygate question kora thake does diye, kintu uttor lekhar shomoy tumra onek shomoy mul verb er sathe s by job kora na, did diye question thake, kintu onek shomoy shikkhartite dekha jay je uttor lekhar shomoy mul verb er past form lekhe na, jar karone board exam er khetre jemon english first paper e thake question, shekhan theke uttor lekhar shomoy mul verb er past form na lekhar karone marks zero. Tacharao dekha jay amra jokhon kono paragraph likhi, composition likhi, letter likhi, shekhetre khyal korte hobe je bishesh kore paragraph writing er shomoy kichu question dewa thake, sei question er uttor jokhon tumi likhbe shekhane dekhte hobe question ti did diye royeche, do diye royeche, na does diye royeche, sei ti bishoy gulo khyal kore ei structure diye tomake likhte hobe. Je er pore যদি ডিড দিয়ে থাকে তাহলে আমরা উত্তর লেখার সময় মূল ভার্বের পাস্ট ফর্ম লিখবো এবং সেন্টেন্স শুরুতে ইয়েস বসাতে হবে, কিন্তু যদি ডিডেন্ট থাকে সেক্ষেত্রে শুরুতে নো বসবে এবং সেই ডিডেন্টটি সাবজেক্টের পরে ব্যবহার করতে হবে, এবং যখন আমরা নেগেটিভ করব তখন মূল ভার্বের বেস ফর্ম বসবে। এগুলো আমি কিছু এক্সাম্পলের মাধ্যমে তোমাদেরকে দেখাচ্ছি। সেটি হচ্ছে প্রথমত যদি এরকম থাকে ডু ইউ হেল্প the poor, do you help the poor, তুমি কি গরিবদেরকে সাহায্য করো, তা এই হচ্ছে প্রশ্নটি। এখন যেহেতু ডু দিয়ে রয়েছে তাহলে যদি তুমি এখানে ইয়েস দাও তাহলে এই অ্যাফার্মেটিভের এই স্ট্রাকচার অনুযায়ী হবে, যদি তুমি নো দিয়ে করো তাহলে এই নেগেটিভের স্ট্রাকচার অনুযায়ী হবে। তাহলে আমি এখানে যদি ইয়েস দিয়ে করি তাহলে ইয়েস, তারপরে সাবজেক্ট, এখন মনে রাখতে হবে কোশ্চেনে যখন ইউ থাকবে উত্তর লেখার সময় আই বলতে হবে। সাপোজ তোমাকে তোমার কোনো ফ্রেন্ড প্রশ্ন করলো ডু ইউ গো টু স্কুল, ডু ইউ গো টু মার্কেট, তখন তুমি যদি বলো ইয়েস ইউ গো টু মার্কেট, তাহলে তুমি তোমার বন্ধুকে বলে যে তুমি বাজারে যাচ্ছ। তখন মনে রাখতে হবে কোশ্চেন যখন করবে সে তোমাকে তুমি বলবে, কিন্তু যখন তুমি উত্তর দেবে তখন আই বা উই এগুলো ব্যবহার করতে হবে। তাহলে ইয়েস আই অথবা উই যেটি লেখো, উই হেল্প দ্য পুয়ার, যে হ্যাঁ আমরা গরিবদেরকে সাহায্য করি। এখন এটি যদি আমি নেগেটিভে লিখি তাহলে নো, নো উই বা আই, তাহলে নাবোধক লিখলে সেক্ষেত্রে ডু এর সময় যখন প্রশ্ন থাকবে সেক্ষেত্রে ডোন্ট, আই ডোন্ট হেল্প দ্য পুয়ার। এভাবে করে তোমরা ডু ব্যবহার করে প্রশ্ন করতে পারবে এবং সেগুলো উত্তর করতে পারবে। তারপর আমি যদি দ্বিতীয় স্ট্রাকচারটি যদি দেখাই ডোন্ট ইউ, don't you go to market, don't you go to market, তুমি কি মার্কেটে যাচ্ছ না, তাহলে এখন এটি আনসার লিখলে যদি তুমি নো দিয়ে করো তাহলে নো, যেহেতু নাবোধক রয়েছে তাহলে নো,
No, তোমার এখানে I হবে যেহেতু you রয়েছে I. এবারে do not. I do not go to market. I do not go to market. আর যদি তুমি এখানে yes দিয়েও করতে পারবে তাহলে হবে yes I go to market. Yes যখন দিবে তখন subject এর মূল ভার তখন আর auxiliary verb প্রয়োজন হবে না। কারণ তখন affirmative sentence লিখে তখন auxiliary verb ছাড়াই মূল ভার বসিয়ে করা যাবে। কিন্তু নেগেটিভ যখন করবে তখন অবশ্যই একটি সাবজেক্ট এবারে অক্সিলিয়ারি ভার্ব দিতে হবে অথবা সাবজেক্ট এবারে অপোজিট ওয়ার্ড ব্যবহার করে আমরা নেগেটিভ করতে পারি। আই লাভ দ্য ফ্লাওয়ার, তাহলে এখানে আমরা করতে পারি আই হেট দ্য ফ্লাওয়ার, সেক্ষেত্রে এরকমও করা যায়। তবে মনে রাখতে হবে যে নেগেটিভ করার সময় এবং ইন্টিগ্রেট করার সময় অক্সিলিয়ারি ভার্ব ব্যবহার করেই বেশি করা হয়। এরপরে নাম্বার থার্ড যে স্ট্রাকচারটি রয়েছে সেটি যদি আমি এক্সাম্পল এখানে দেখাই, ডাজ ডাস তারপর সাবজেক্ট, ডাস শি অ্যাডর্ন অ্যাডর্ন সাজানো, ডাস শি অ্যাডর্ন দ্য টেবল, সে কি টেবিলটি সাজায়, তাহলে অ্যান্সার তাহলে যদি ইয়েস হয় তাহলে ইয়েস, তারপরে সাবজেক্ট ই শি। এখন যদি এখানে ডাস রয়েছে তাহলে এখানে মূল যে ভার্বটি লিখব সেটি পাস্ট ফর্ম, সরি এর সাথে এস বাই এর যোগ, যদি ডাজ রয়েছে তাহলে ইয়েস শি অ্যাডর্নস দ্য টেবল, সে টেবিলটি সাজাচ্ছে বা সাজায়। তারপরে যদি এরকম বলা হয় যে ডাজ শি টাই অথবা ডাজ শি ড্র এ পিকচার, সহজ সেন্টেন্সটি লিখলাম ডাজ শি ড্র এ পিকচার, তাহলে এখন এখানে অ্যান্সারটি হবে যদি হাবদক হয় তাহলে ইয়েস, আর নেগেটিভ যদি হয় তাহলে সেটি আমি দেখাচ্ছি ইয়েস শি, তাহলে ড্র এর সাথে এস বাই যোগ করতে হবে, ড্রস এ পিকচার, ইয়েস শি ড্রস এ পিকচার, যদি নো বলি আমরা তাহলে নো শি ডাজেন্ট, নো শি ডাজেন্ট, যখন ডাজেন্ট দেবে তখন ভার্বের বেস ফর্ম ড্র এ পিকচার, নো শি ডাজেন্ট ড্র এ পিকচার, এভাবে করে আবদক বা নাবদক যেটি হোক সেটি আমরা কোশ্চেন করতে পারবো এবং সেগুলি অ্যান্সার করতে পারবে। এখন বিষয়টি হচ্ছে যে যদি তুমি ডাজ থাকার সময় ইয়েস দিয়ে করো তাহলে সাবজেক্ট হবে মূল ভার্বের সাথে এস বাই যোগ করতে হবে। এখন কখন আমরা এস যোগ করবো কখন ইয়েস যোগ করবো সেই বিষয়টি অনেক সময় ভুল হয়ে যায়। খেয়াল করবে যদি কোনো ভার্বের সাথে এস তারপরে হচ্ছে ডবল এস এস এইচ সি এইচ তারপরে এক্স ও জেড এই সব বর্ণগুলো থাকে তখন তার সাথে আমরা ইয়েস যুক্ত করি, যদি কোনো ভার্বের শেষে এই বর্ণগুলো না থাকে তখন সেখানে আমরা এস যুক্ত করি, যেমন ড্রোয়ের এখানে এই বর্ণগুলো ছিল এই জন্য আমরা এস যুক্ত করেছি। এই হলো থার্ড নাম্বার স্ট্রাকচারটি। তারপরে যদি আমি এখানে ফোর্থ নাম্বার স্ট্রাকচারটি দেখাই সেটি হচ্ছে ডাজেন্ট দিয়ে যদি করা হয় তাহলে ডাজেন্ট ইয়োর ফাদার ওয়ার্ক ইন দ্য ফিল্ড, ডাজেন্ট ইউর ফাদার ওয়ার্ক ইন দ্য ফিল্ড, তোমার বাবা কি মাঠে কাজ করে না, তাহলে এখানে যদি নো হয় তাহলে নো দিয়ে আমরা করবো, ইয়েস দিলে ইয়েস দিয়ে করা যাবে, তাহলে নো দিয়ে গেলে নো, তাহলে ইয়োর ফাদার যখন তোমার বন্ধু তোমাকে প্রশ্ন করবে ইয়োর ফাদার তুমি বলবে মাই ফাদার, যেহেতু নাবাদক সেন্টেন্স তাহলে ডাজেন্ট, মাই ফাদার ডাজেন্ট ওয়ার্ক ইন দ্য ফিল্ড, নো মাই ফাদার ডাজেন্ট ওয়ার্ক ইন দ্য ফিল্ড, নো আমার বাবা মাঠে কাজ করে না। এভাবে করে এই ডাজেন্ট ব্যবহার করে তোমরা যে কোনো প্রশ্ন যদি কেউ করে তাহলে সেটির উত্তরও এভাবে করে তোমরা নিজের আবার করতে পারবে। তো স্পোকেন ইংলিশের ক্ষেত্রে সাধারণত দেখা যায় আমরা যখন একাধিক ব্যক্তি কথা বলি সেখানে আমাদের এরকম প্রশ্ন তৈরি করে কেউ আমাদের সাথে কথা বলে অথবা আমরা কোনো সময় প্রশ্ন তৈরি করি বা তাদের সাথে প্রশ্ন করে থাকি, এই প্রশ্ন করা এবং উত্তর দেওয়ার ক্ষেত্রেই হলো আমাদের দৈনন্দিন জীবনে কনভারসেশনগুলো সম্পন্ন হয়। সেক্ষেত্রে যদি তুমি এরকম কারেক্টলি এগুলোর প্রয়োগ করতে না পারো
যে প্রশ্ন করা এবং সেটি উত্তর দেওয়া, তাহলে অবশ্যই তোমার জন্য সেটি এম্বারেসিং হয়ে যাবে, তুমি অ্যাশেমড হয়ে যাবে, লজ্জিত হয়ে যাবে, তখন তোমার মধ্যে থেকে যে একটি স্পৃহা কথা বলা সেটি আস্তে আস্তে হারিয়ে যাবে। এই জন্য এই বেসিক যে বিষয়গুলো এগুলো তোমাদের দৈনন্দিন জীবনে অবশ্যই চর্চা করতে হবে এবং এগুলো ইউজ করা শিখতে হবে। তো এবারে যদি আমি ফিফথ যে স্ট্রাকচারটি রয়েছে সেটি যদি দেখাই, সেটি হচ্ছে যে ডিড দিয়ে, তাহলে ডিড দে উইন, শুধু আমি এতটুকুই লিখলাম ডিড দে উইন। তাহলে এখানে যদি আমরা উত্তর করি ইয়েস দিয়ে, তাহলে ইয়েস, নো দিয়ে করা যাবে, নো দিয়ে করলে নেগেটিভ উত্তর করতে হবে, ইয়েস। তারপরে সাবজেক্ট দে, এবার মূল ভার্বের পাস্ট ফর্ম, উইনের পাস্ট ফর্ম হচ্ছে ওয়ান, ইয়েস দে ওয়ান, হ্যাঁ তারা জয়লাভ করেছিল। তারপরে যদি এরকম বলি ডিড হি মিট ইউ, সে কি তোমার দেখা পেয়েছিল, তাহলে যদি আমরা ইয়েস বলি ইয়েস, তারপরে সাবজেক্ট হচ্ছে হি, ইয়েস হি মিটের পাস্ট ফর্ম মেট, সে বলেছে তোমার দেখা, তুমি বলো কি আমার দেখা, মি, ভার্বের পরে হলো অবজেক্টিভ ফর্ম আসে প্রোনাউনের, তাহলে এখানে আমার, আমি বলতে আই, আই এর অবজেক্টিভ ফর্ম আসে মি, ইয়েস হি মেট মি। এখন যদি আমরা এটাকে নো দিয়ে লিখি তাহলে লেখা যাবে নো হি ডিডেন্ট, নেগেটিভ লিখলে মূলভাবে প্রেজেন্ট ফর্ম, হি ডিডেন্ট মিট মি, না সে আমার দেখা পায়নি বা দেখা করেনি। এরপরে যদি আমি এই সিক্স নাম্বারটি দেখাই, সিক্স নাম্বারটি হচ্ছে ডিডেন্ট দিয়ে, ডিডেন্ট শি, ডিডেন্ট শি ক্যাশ, ডিডেন্ট শি ক্যাশ দ্য বার্ড, সে কি পাখিটি ধরেনি, ডিডেন্ট শি ক্যাশ দ্য বার্ড, সে কি পাখিটি ধরেনি, তাহলে এটিও অতীতের কথা বুঝে গেছে, সেজন্য তাহলে ডিডেন্ট হি, সাবজেক্ট হচ্ছে হি। এখন আমি যদি নো বা ইয়েস দিয়ে লিখি, ইয়েস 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 দিলে অ্যাফার্মেটিভ সেন্টেন্স, তখন মূল ভার্বের পাস্ট ফর্ম, ইয়েস হি কট, কট দ্য বার্ড, ইয়েস হি কট দ্য বার্ড, মনে রাখতে হবে এই হচ্ছে অ্যাফার্মেটিভ, অ্যাফার্মেটিভ রূপ হলো তোমার এই ইয়েস যেগুলো সেগুলো অ্যাফার্মেটিভ রূপ, তাহলে ইয়েস যেখানে যেখানে রয়েছে সেটি হচ্ছে অ্যাফার্মেটিভ ফর্ম এবং নো যেগুলো সেগুলো হচ্ছে নেগেটিভ ফর্ম। তাহলে অ্যাফার্মেটিভের যে রূপ বা অ্যাফার্মেটিভের যে গঠন সেই অনুযায়ী তুমি উত্তর করবে বা লিখবে, এবং যেগুলো নেগেটিভ রয়েছে নেগেটিভ রূপ সেই নেগেটিভ চেহারা বা নেগেটিভ স্ট্রাকচার ব্যবহার করে তুমি কথা বলার সময় সেন্টেন্স বলতে পারবে অথবা লেখার সময় সেন্টেন্স লিখতে পারবে। এই জন্য কোনো সেন্টেন্স বা যে কোশ্চেন করা হবে সেই কোশ্চেনের উত্তর করার সময় খেয়াল করতে হবে তুমি অ্যাফার্মেটিভ উত্তর করছো না নেগেটিভ উত্তর করছো, তাহলে অ্যাফার্মেটিভ উত্তর করলে সেই স্ট্রাকচারটি আমি এখানে লিখে দিয়েছি, নেগেটিভ উত্তর করলে সেই উত্তর যে স্ট্রাকচার সেটি আমি লিখে দিয়েছি। এই জন্য এই স্ট্রাকচারগুলো যদি তুমি ফলো করতে পারো তাহলে দৈনন্দিন জীবনে যত হাজার বা লক্ষ সেন্টেন্স তোমার প্রয়োজন হয় সেগুলো তৈরি করতে পারবে, অন্যদের সাথে কথা বলতেও পারবে। এখানে ডিডেন্ট যখন থাকবে তখন ইয়েস দিয়ে যাবে, যদি আমি বলি তাহলে সেটাও করা যাবে, যদি আমি নো দিয়ে করি তাহলে নো নো হি হি ডিডেন্ট ডিডেন্ট ক্যাচ, মনে রাখতে হবে যখন অ্যাফার্মেটিভ সেন্টেন্স হবে ডিডের সময় তখন অ্যাফার্মেটিভ সময় মূলভাবে পাস্ট ফর্ম বসবে, কিন্তু নেগেটিভ করার সময় যেহেতু অক্সিলিভাবে আসবে ডিডেন্ট, একই সেন্টেন্সে একাধিক পাস্ট ফর্ম বসে না, ডিড যেহেতু পাস্ট ফর্ম তাহলে পরের ভার্বটি অবশ্যই প্রেজেন্ট হবে, তাহলে হি ডিডেন্ট ক্যাচ দ্য বার্ড, যে সে পাখিটি ধরেনি বা ধরেছিল না। তো এই যে আমি এখানে ডু ডাজ ডিডের যে ব্যবহারগুলো তোমাদের এখানে দেখালাম স্ট্রাকচার আকার এবং উদাহরণ দিয়ে, তো এই বিষয়গুলো যদি তোমরা ফলো করতে পারো তাহলে অবশ্যই দৈনন্দিন জীবনে যে ডেইলি কনভার্সেশনে তোমাদের ক্ষেত্রে এগুলি খুব সহজ হয়ে যাবে, এবং যারা ইংরেজিতে কথা বলতে গেলে একেবারে বুলেট যদি তাদের গায়ে আঘাত করে তারপরেও তাদের মধ্যে থেকে ইংরেজি কথা বের হয় না, তার এই আমার যে লেসনগুলো করলে তাদের আর বুলেট মারার প্রয়োজন হবে, নিজের অজান্তেই মুখ থেকে ইংরেজি সেন্টেন্স বেরিয়ে যাবে। এই জন্য আশা করছি তোমরা এই আমার এই যে স্পোকেনের যে লেসনগুলো রয়েছে এই চ্যানেল থেকে প্লেলিস্টে যাবে, প্লেলিস্টে গেলেই সেখানে প্রত্যেকটি গ্রামারের জন্য আলাদা আলাদা প্লেলিস্ট রয়েছে, সেখানে প্রথমে তুমি চ্যানেলে যাবে, চ্যানেলে যাওয়ার পরে দেখবে ভিডিওস রয়েছে, ভিডিওসের পরে প্লেলিস্ট নিচেই আসবে, সেই প্লেলিস্টে গেলেই প্রত্যেকটি ভিডিওর জন্য কোন
কোন গ্রামারগুলো তুমি শিখতে চাও ফ্রি হ্যান্ড রাইটিং নামে, ফ্রি হ্যান্ড রাইটিং অ্যান্ড স্পোকেন যে কোর্স, সেখানে এই লেসনগুলো পাবে, বেসিক লেসনগুলোর মধ্যেও পাবে, তাছাড়া একাডেমিক যে লেসনগুলো রয়েছে, চাকরির জন্য কিছু লেসন রয়েছে সেগুলো পাবে। এরপরেও যদি তোমার জবের জন্য আলাদা, আমার একটি চ্যানেল রয়েছে জব হেল্প বিডি, হেল্প এবং বিডি এর মাঝখানে কোনো স্পেস দেবে না, তাহলে চ্যানেলটি পেয়ে যাবে। তো সেখানে সাধারণ জ্ঞান, ম্যাথমেটিক্স, বাংলা সকল বিষয়ে লেসন রয়েছে। এই চ্যানেলটি শুধু স্পেশালি ইংরেজি গ্রামারের জন্য। তো এই চ্যানেল থেকে তোমরা ইংরেজি গ্রামারগুলো শিখতে পারবে, সেখান থেকে তোমার চাকরি পরীক্ষাগুলোও শিখতে পারবে। আশা করছি আজকে এই লেসনটি করার পরে তোমরা যারা এই ডুডলস ব্যবহার করে, এই ডুডলস ডিট ব্যবহার করে কোশ্চেন করতে পারতে না এবং উত্তর করতে পারতে না, তারা আজকে থেকে খুব সফলভাবে উত্তর করতে পারবে, কোশ্চেন করতে পারবে। আশা করছি লেসনটি তোমাদের ভালো লাগবে, এবং ভালো লাগলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, যারা এখনও সাবস্ক্রাইব করোনি অন্যদের সাথে শেয়ার করবে, ভিডিও দেখে লাইক করবে, তো অন্যদের সাথে এই চ্যানেলের কথা বলবে, তারাও যাতে এখান থেকে পড়াশোনা করতে পারে। তোমাদের উত্তরোত্তর উন্নতি কামনা করছি, তোমরা সকলেই ভালোভাবে ইংরেজিতে কথা বলতে পারো এবং উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে চলতে পারো, সেই আশা করছি। থ্যাংকস ফর ওয়াচিং, থ্যাংকস টু অল।